দেখুন পালং পাতা কিন্তু সবাই খেয়েছেন, এইভাবে একবার অবশ্যই খেয়ে দেখুন। সঙ্গে দেখুন আমি পালং পাতার সাথে সেদ্ধ আলু নিয়েছি, শুধুমাত্র হলুদ লবণ দিয়ে ফ্রাই করেছি। দেখুন পালং পাতাগুলোকে কুচি করে কাটার কোনো দরকার নেই, কেটে ছিঁড়ে টেনে যেভাবে পারেন দিয়ে দিন, কাটা হয়ে গেছে। দেখুন এখানে সঙ্গে আদা নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, হালকা একটু পেস্ট মতো করলাম, ভালো করে হয়নি। এরপর দেখুন কড়াই বসিয়ে এখানে তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এটা টমেটো দিলাম, সঙ্গে সঙ্গে ঢাকনা দিলাম, কারণ তেলটা এত ছিটে উঠছিল যে হাত পুড়ে যায়, তখন সর্বনাশ, এমনিতে আমার হাত বেশি পুড়ে যায়। আর সেখানে দেখুন কাঁচা লঙ্কার পেস্ট আর আদা দিয়ে দিলাম। এখানে আমি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ দিয়ে একটু জল মিশিয়ে এখানে দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। এরপর পালং পাতাগুলোও দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। বেশিটা সময় লাগে না, 2-3 মিনিট সেদ্ধ করলে কিন্তু এটা একদম নরম হয়ে যায়। দেখুন এরপর আমি সেদ্ধ আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রাখলাম নেড়ে চেড়ে। এরপর গরম জল দিলাম, একটুখানি সামান্য একটু গ্রেভি হলে ভালো লাগে, ধনে পাতা দিলাম, নামিয়ে নিলাম, হয়ে গেল। এইভাবে খাননি, একবার খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগে। আমার তো অসাধারণ লেগেছে আজকে, অবশ্যই জানাবেন।